কত কথা যে তোমাকে বলতে ইচ্ছে করছে। আমার এই খোলা চিঠি আমি তোমার চরণেই নিবেদন করলুম। ভাষার গভীরতায় তোমার আশীষ সে নাও পেতে পারে, কিন্তু তোমার এই অপরূপ রূপরাজি আমার হৃদয় বাসরে যে মূর্ছনার সৃষ্টি করেছে তা আমার এই অবিশ্রাম লেখনীতে অঞ্জলি ভরে তোমাতেই অর্পণ করলুম। প্রিয়তমা, তোমার কাছে যে আমি কতভাবে ঋণী তা কেমন করে বোঝাব। প্রথমবার গ্রাম বাংলায় যখন এসেছিলুম, তোমার অগাধ ব্যাপ্তির বৈচিত্র্যময় উপাখ্যান আমাকে হতবাক করে দিয়েছিল। এই গাছপালা, নদী, মাঠ, কোলাহল, নিস্তব্ধতা, প্রভাত, সন্ধ্যা, সমস্তটা শুধু দুহাতে আঁকড়ে ধরতে ইচ্ছে করত। ভাইজিকে লিখছিলুম সে কথা কালিগ্রাম থেকে। পৃথিবীর কাছ থেকে যেসব ধন পেয়েছি, কোন স্বর্গ থেকে এমন কি পেতুম সে আর কি দিত জানি নে, কিন্তু এমন কোমলতা, এমন সৌন্দর্য আর এই গ্রাম বাংলার মানুষগুলির হৃদয়ের আদরের মতো কিছু কি স্বর্গ দিত? দিত না। তোমার আকাশ, তোমার বাতাস, তোমার মাটির উষ্ণতা আমার মর্তভূমিতেই স্বর্গের আবাহন। আমি এখানে বারে বারে ফিরে আসতে চাই। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কে বলি যাত নাময়, সে কি কে বলি চোখের জল, সে কি কে বলি দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আস। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ, শ্যামল কানন, বিশদ জোছনা, কুসুম কোমল, সকলই আমারই মতো, তারা কেবল হাসে জানে সাধের যত না যত। আয় সখী আয় আমার কাছে, সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল একদিন নয়, হাসিবি তোরা একদিন নয়, বিষাদ ভুলিয়া সকলে যতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সুখী ভালোবাসা কারে কয়, সে কি কে বলি যতনাময়।